সো গুড মর্নিং, অনেক দিন পরে তোমাদের সকলকে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাই। এখন টাইম হচ্ছে ভোর 5:05 আর আমরা সকলে উঠে পড়েছি। অ্যাকচুয়ালি আমরা সকলে বলতে আমি আর বাবি উঠে পড়েছি, আর সাথে তোজও উঠে পড়েছি। তো যাই হোক, আজকে আমরা বেশি দূর না, একটা ছোট্ট লং রাইড করতে চলেছি, খুবই ছোট্ট লং রাইড। টাইটেল আর থাম্বনেল লেগে তো তোমরা তো বুঝেই গেছো, আর আলাদা করে কিছু বলার নেই। পাপা, তুই সকাল সকাল কেন উঠেছিস? ওই বাবা, এটা আবার কি হচ্ছে সকাল সকাল? তোমার কাজ হয়ে গেছে কি সকালের? এই যে একটু দেখো, তোমার কি কাজ হয়ে গেছে সকালের? এটা হচ্ছে ওর রোজের কাজ। এই 5টার সময় ওকে নিয়ে ছাদে আসতে হয়। তারপর দেখো কি করছে, সারা ছাদ ঘুরে বেড়ায়, আর যত কাক পাখি থাকবে সবাইকে তাড়াবে, ও কাউকে বসতে দেবে না ছাদের মধ্যে। তো চলো, বেশি দেরি করে আমাদের তো আর লাভ নেই, আমরা আজকে অনেকটা যেতে হবে। তো তারপরে রাস্তায় কন্ডিশন কি আছে না আছে সব কিছু তোমাদেরকে আপডেট দিতেই যাবো। তো ভিডিওটা দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে। হয়েছে, রেডি? বসো। জয় শিব শম্ভু, জয় কালী। আমরা বেরোলাম। আমরা এখান থেকে যাবো স্মৃতির মোড় থেকে ডান দিক মারবো সোজা শ্যামবাজার থেকে আমরা সেন্ট্রাল অ্যাভিনিউ ধরে সোজা এসপ্ল্যানেড, চিড়িয়াখানার পাশ থেকে আমরা ডায়মন্ড হারবার রোড ধরে নেবো। তো SSKM হসপিটাল অবধি যেতেই হবে আমাদের। তো চলো, রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে ভোরবেলার, আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাও রয়েছে, বেশ ভালোও লাগছে। আর বকখালি যাওয়ার জন্য রাস্তার কি আপডেট আমি তোমাদেরকে টাইম টু টাইম দিতে থাকবো। তো তার জন্য তোমরা ভিডিওটা একটু স্কিপ করো না। লং রাইডে গেলে আমরা মেনলি বালি ব্রিজ ক্রস করি। ফার্স্ট টাইম আজকে আমরা লং রাইডে বেরিয়ে প্রথমে টালা ব্রিজ ক্রস করছি। এই সামনে টালা ব্রিজ, নবনির্মিত টালা ব্রিজ আমাদের। ওফ, কি যানজট হয়েছিল হ্যাঁ, যখন এই টালা ব্রিজকে ভাঙা হয়েছিল রিকনস্ট্রাকশানের জন্য। এই আমরা দেখো উঠে পড়লাম। কিন্তু টালা ব্রিজ পুরনো যেটা ছিল সেখানে অনেক ন্যারো ছিল, এইবার নতুন করে জানি না কি করে করেছে, অনেকটা চওড়া কিন্তু রাস্তা। দেখো একবার, ও হো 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 হো, ফাঁকা টালা ব্রিজ। এদিকটা হচ্ছে কলকাতা স্টেশন, আর এই টালা ব্রিজ থেকে নামলেই জাস্ট ডান দিকেই হচ্ছে গ্যালিফ স্ট্রিট হাট, যেটা কলকাতার সব থেকে বড় হাট, প্রত্যেক রোববার বসে। এখানে তোমরা গাছ থেকে শুরু করে মাছ, পাখি, কুকুর সব কিছু পাবে, সব কিছু। এই দেখো এই দেখো এখানে দেশি মুরগি বিক্রি হচ্ছে। তারপরে এবার এদিকে কুকুর, মাছ, পাখি সব রয়েছে পরপর, বিরাট ভিড় হয়। তা আমরা এবার জাস্ট শ্যামবাজার মোড়েই ঢুকছি। এই শ্যামবাজার মোড় থেকে আমরা ডান দিক নিয়ে নেবো। কলকাতার ঐতিহ্য শ্যামবাজারের পাঁচমাথা মোড়। সিগন্যাল খুলেও দিয়েছে। এই আমরা এই ডান দিক নিয়ে সেন্ট্রাল অ্যাভিনিউ ঢুকে গেলাম। দেখো, কলকাতা পুলিশের এইরূপ মানুষ দেখেছে? খুব কম মানুষ দেখে। দেখো, কলকাতা পুলিশের এইরূপ মানুষ খুব কমই দেখেছে। এটা একমাত্র ভোরবেলা স্প্ল্যানেডের দিকে আসলেই দেখা যায়, ও টহল মারতে বেড়ায়। গ্র্যান্ড হোটেল, রিয়েলি গ্র্যান্ড।
ভোরের আকাশে দেখো হালকা সূর্যের আলোয় কৃষ্ণচূড়া গাছগুলো কত সুন্দর লাগছে। আমরা এসএসকেএম হাসপাতাল পার করে জাস্ট কিছু মিটার এসছি, আমাদের ডান দিকে হচ্ছে রেসকোর্সের মাঠ। আর এইখান থেকে আমরা জাস্ট এই হালকা আর একটুখানি গিয়েই বাঁদিক নিয়ে নেবো। এই যে এই মোড়টা থেকে আমরা বাঁদিক নিয়ে নেবো, নিলেই আমরা ঢুকে যাবো চিড়িয়াখানার দিকে। চিড়িয়াখানার পাশ থেকে এদিক দিয়েই ঢুকবে তোমরা যারা কলকাতার দিক থেকে আসবে। এসে এই রাস্তাটা অ্যাজ ইট ইজ যেরকম যাচ্ছে পুরো সোজা চলে যাবে, গেলেই তোমরা একদম পুরো মাঝেরহাট ব্রিজের সামনে গিয়ে উঠবে একদম। আর মাঝেরহাট ব্রিজে ওঠা মানেই তো তোমরা ডায়মন্ড হারবার রোডে উঠেই গেলে। এই জাস্ট আমরা এই বাঁদিক মারলেই আমরা উঠে পড়বো মাঝেরহাট ব্রিজে। ওয়েলকাম টু মাঝেরহাট ব্রিজ। আর তার সাথে সাথে আমরাও উঠে পড়লাম ডায়মন্ড হারবার রোডে। আর কোনো চিন্তা নেই, এবার একদম এরকম সিঙ্গেল ওয়ে রাস্তাই চলবে পুরো সোজা বকখালি পর্যন্ত। অ্যাটলিস্ট নামখানা অবধি তো এই রাস্তাটাই চলবে, তারপর তো রাস্তা ওখান থেকে সোজা হয়েই যাচ্ছে। তবে সত্যি কথা বলতে নামখানা ব্রিজটা হওয়ার পরে আমি কখনোই বকখালি যাইনি। আমরা আগে যখন বকখালি গেছিলাম তখন বাই ট্রেন করে গেছিলাম, নামখানা ব্রিজে আমরা নৌকো পার করে, তারপরে আবার ওখান থেকে বাসে করে উঠে তারপরে বকখালি গেছিলাম। আজকে আমি যাচ্ছি নিজের বাইক নিয়ে, এবং তার সাথে সাথে নামখানা ব্রিজটারও একটা এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করব। তো আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগছে। তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটা একটা লাইক করে দিও। কিন্তু আজ এই সিগন্যালগুলো আমাদের খুব জ্বালাচ্ছে। এই আমরা জোকা মেট্রো স্টেশন পার করছি, আবার সিগন্যাল ফেলে দিয়েছে। এ বাবা, আমি তো সিগন্যালে দাঁড়ালাম, লরিটা দাঁড়ালো না। আমি যদি ওইখানটা ব্রেক মারতাম কি হতো? এইবার আস্তে আস্তে গ্রামটা শুরু হচ্ছে। দেখো এখানে বোর্ড দেখো, ডায়মন্ড হারবার সোজা, গঙ্গাসাগর সোজা, কাকদ্বীপ সোজা, বকখালি সোজা। তো কাকদ্বীপ হয়ে আমরা বকখালি যাব। কাকদ্বীপ মোড় থেকে আমরা বাঁদিক মারবো, বাঁদিক নিয়েই সোজা বকখালি। অ্যাকচুয়ালি বকখালির রাস্তাটা খুবই সিম্পল, দীঘার থেকেও কম টার্ন নিতে হয়, একদম স্ট্রেট। খালি জাস্ট কাকদ্বীপ থেকেই বাঁদিক নিতে হবে। জোকা পার করার পরে প্রায় 4 কিলোমিটার আসার পরে না বাঁদিকে তোমরা এই মন্দিরটা পাবে। খুব সুন্দর মন্দির, বিরাট বড়। আমার খুব ইচ্ছা আছে এই মন্দিরটায় আসার। অ্যাকচুয়ালি আমার দিদির বাড়িও এই সামনেই, সরিষাহাট মোড়ে, আশ্রম মোড়ে। তো দিদির বাড়িতে আসার প্ল্যান আছে একটা কারণে। সো সেখান থেকে আসবার সময় ভাবছি একবার এই মন্দিরটাতেও ঢুকবো। দেখো কি বিশাল, এটা শ্যাম মন্দির। খুব সুন্দর মন্দিরটা, খুব আসার ইচ্ছা। দিদিভাই বাড়ি যখন আসবো না তখন আসবো এবারে। হ্যাঁ, মাছ রয়েছে এই সামনেটায়। আহা, অসাধারণ। হ্যাঁ, শ্রী স্বামীনারায়ণ কলকাতা মন্দির। এটা হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, মানে নারায়ণ দেবের মন্দির। মানে এক তো বেহালার রাস্তায় প্রচণ্ড পরিমাণে সিগন্যাল, তারপরে ন্যারো রাস্তা, বাজারঘাট সব রাস্তার ওপরেই বসে। তারপরে যে যেখান থেকে পারবে চলে আসছে, তুমি গাড়ির স্পিড মেনটেনই করতে পারবে না, তার মধ্যে উবড় খাবড় রাস্তা। তারপরে তো এই কাকদ্বীপের ওখানে তো পুলিশের ওরকম চেকার তো রয়েছেই। এই জন্যেই বকখালি যাওয়াটা একটা বোরিং ব্যাপার, যার জন্য বেশিরভাগ রাইডাররা বকখালিটাকে অ্যাভয়েড করে তাদের বাইক ট্রিপের মধ্যে। তো ঠিক আছে, চলো আস্তে আস্তে আমরাও এগোই। এখন বাজে 6:50, সূর্য দেবতা বেশ মাথার ওপরে উঠেই যাচ্ছে। এবার হালকা হালকা ফিল করছি সূর্যের টেম্পারেচারটা। এই দেখো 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 দেখো, লোক যাবে কোথা থেকে, দেখো দেখো দেখো, দাঁড়িয়ে পড়তে হলো। এরমভাবে যদি চলতে হয় তাহলে আর গাড়ির স্পিডটা মেনটেন হবে কি করে? এই রাস্তার এটাই ফ্যাক্ট। তো চলো রাস্তার আরও কি সামনে আপডেট দেখিয়ে দিচ্ছি। তবে হ্যাঁ, জোকার পর থেকে কিন্তু এখনো পর্যন্ত রাস্তা কিন্তু খুব ভালো। জোকার আগে অবধি ওই আমাদের বিটি রোড বলো বা সেন্ট্রাল অ্যাভিনিউ রোড বলো বা স্প্ল্যানেড থেকে শুরু করে আপ টু একদম বেহালার রাস্তা পর্যন্ত রাস্তাটা ওকে ওকে ছিল, কিন্তু এখানে রাস্তাটা খুব ভালো, পুরো বাটারি স্মুথ। কিন্তু ওই সমস্যা, এই যে এটাই হচ্ছে ব্যাপার। এই দেখো এখানে বোর্ড দেখো, এটা সিরাকল থেকে দুটো রাস্তার ডিভাইড হচ্ছে, একটা ডান দিকে চলে যাচ্ছে ডায়মন্ড হারবার আর বাঁ দিকে চলে যাচ্ছে উস্তি। তো সবাই বলে বকখালি যাওয়ার জন্য উস্তি রাস্তাটাই শর্টকাট হয়, কিন্তু আমি সেই শর্টকাটটা নিলাম না, কারণ সকালবেলা এই চওড়া গঙ্গা নদীর ভিউটাকে আমি মিস করতে চাই না।
তবে হ্যাঁ, অন্যান্য রাস্তার থেকে এই রাস্তাটা আমার কাছে সব থেকে বেশি গ্রিনারি মনে হলো। চারিদিকে সবুজ আর সবুজ, দেখো চারিদিকে যেদিকে তাকাবে সেদিকে সবুজ আর সবুজ, আর চারিদিকে রাস্তাটা পুরো একদম গাছের ক্যানোপি দিয়ে ঢাকা। 3, 2, 1, হাফ 0। দেখো ভিউটা, ও ভাই সেই ফেমাস নদী, আহা হা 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 হা। তো ডায়মন্ড হারবার রিভার ভিউ পয়েন্টকে বাইপাস করে এবার আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, কই কাকদ্বীপের দিকে। দাদা আসলাম। হ্যাঁ, তো জাস্ট এই ডায়মন্ড হারবার রিভার সাইডটা ক্রস করার পরে বাঁ হাতে একটা ভারত পেট্রোলিয়ামের পাম্প পাবে, ওই পাম্পেই ঢুকে ওদেরকে জিজ্ঞেস করতেই ওরা চাবি দিয়ে দিল আমাদেরকে, কারণ ওদের টয়লেটটা লক করা থাকে। তো পরিষ্কার পরিচ্ছন্ন একদম, আর লোকগুলোর ব্যবহারটাও খুব ভালো। দুজনেই গেলাম, আবার ওদেরকে চাবিটা দিয়ে ফেরত দিয়ে এবার আমরা বেরিয়ে পড়লাম। এবার দেখছি কোথায় দাঁড়াবো, একদম কাকদ্বীপ হয়েই দাঁড়াবো। তবে ওই যে দাদা ছিল বসে ওখানে, সেই দাদাকে জিজ্ঞেস করলাম ওই চেকিংয়ের ব্যাপারটা। দাদা বলল 55-র ওপরে স্পিড তুলবেন না, কারণ চেকিং এখনও কন্টিনিউই চলে, ওটা রোজই চলে। বললাম ঠিক আছে। বলছে মোটামুটি নামখানা ব্রিজ পর্যন্ত আপনি এরকম পাবেন, নামখানা ব্রিজের পরে তারপর আপনি একটুখানি স্পিডে চালাতে পারবেন। এই ডায়মন্ড হারবার রিভার সাইড থেকে আপ টু নামখানা ব্রিজ পর্যন্ত ওই পুলিশ চেকিংয়ের ভয়টা থাকছেই, ঠিক আছে? মানে এইখানে তোমাদেরকে ওই 50-55 স্পিড মেনটেন করতে হবে। এখনও বকখালি এখান থেকে 78 কিলোমিটার। ঠিক আছে, চলো এখন 7:36, তো আশা করছি 9:30-র মধ্যে ঢুকে যাবো। সেই এর ওখানে যে দাদাদের সাথে কথা হয়েছিল বেহালাতে, তাদের সাথে দেখে নিলাম। इस रास्ते पे ना इतना मत खींचिए, क्योंकि वो चेकअप बहुत सारा जगह पे है, बहुत सारा जगह पे है। 50 के ऊपर स्पीड देखेगा तो रोक लेगा। पहले हाँ हाँ, पहले मैं जब आया था ना, दूसरा बाइक था मेरा, उस टाइम में 3 जगह पे मेरे को फाइन देना पड़ा था। पेपर में लिखता है 100 रुपया, लेकिन लेता है 400-500 करके। इसीलिए तो हम लोग इतना आस्ते आस्ते चल रहे हैं। 50 हाँ। এই যে রাস্তাটা দেখছো, এই যে সৌধটা দেখা যাচ্ছে, এই সৌধটা হচ্ছে গঙ্গাসাগরের গেট। এই ডান দিক দিয়ে চলে গেলেই তোমরা চলে যাবে গঙ্গাসাগর। পশ্চিমবঙ্গের একটা বৃহৎ মেলা, গঙ্গাসাগরের মেলা, একটা বড় উৎসবের মধ্যে পড়ে। সর্বধর্ম সমন্বয় গঙ্গাসাগর লেখাই রয়েছে। ও ভাই, এটা তো আমাদের প্ল্যানে ছিল না। কাকদ্বীপ, এই কাকদ্বীপ মোড়ের জ্যাম মনে হয় এটা। কাকদ্বীপ থেকে আমরা জাস্ট কাকদ্বীপ ঢুকছি তো জাম দেখো, প্রায় 1.5 কিলোমিটার লম্বা একটা জ্যাম। বাপ রে বাপ। তো আমরা কাকদ্বীপ এন্টার করে গেছি। এই সামনে মোড়টা থেকে বাঁদিক ঘুরে যেতে হবে। অ্যাকচুয়ালি এই রাস্তাটা বাঁদিকেই যাচ্ছে, কিন্তু ডান দিকে একটা বাই রাস্তা কাটছে, আরও একটা রাস্তা এদিকে উঠে যাচ্ছে, আর একটা রাস্তা বাঁদিক ঢুকে যাচ্ছে। আমরা বাঁদিক যাবো। বকখালি বাঁদিক তো, বকখালি বাঁদিক তো। মানুষ দেখো যে এক ফোঁটা নড়ছেই না কেউ নিজের জায়গা থেকে। আর হ্যাঁ, সব থেকে বড় আপডেট যেটা হচ্ছে কি, বকখালিতে কিন্তু আমরা যাচ্ছি ঠিকই, কিন্তু আমাদের কোনো হোটেল কিন্তু বুক নেই। আমরা ওখানে গিয়েই অন দ্য স্পট ফ্রিল্যান্সিং করেই কিন্তু আমরা হোটেল বুক করব। সেটা তোমরা তাহলে প্রপার বকখালির কারেন্ট যে হোটেলের রেট সেটা তোমরা জানতে পারবে। আর হোটেল নেওয়ার পরে একটু রেস্ট নেওয়ার পরে আমরা ভাবছি স্নান করব, স্নান করতে যাবো সমুদ্রে, স্নান টান করে খাওয়া দাওয়া করে আজকেই যাবো বিকেলবেলা হেনরি আইল্যান্ড ঘুরতে। দেখো সামনে একটা চেকপোস্ট আছে, ঠিক আছে? আমি এখানে স্পিডটাকে আস্তে করে দিচ্ছি একদম, দেখি কাদেরকে ধরে।
জানি না দেখতে পাচ্ছ কিনা, বাঁদিকে বাইকটার ওই গাড়িটা রয়েছে, গাড়িটার পাশে দেখো ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমাদেরকে ধরলো না, পেছনের বাইকগুলোকেও ধরলো না। সবাই এখানটা জানে, তার মানে এখানটা রয়েছে, ওই জন্য না সব বাইকগুলো এখানে আসতে করে দিল। সো দ্য আপডেট ইজ, এখন টাইম হচ্ছে 8:35, নামখানা বাকি 10 কিলোমিটার, আর আমরা চলে এসেছি বাড়ি থেকে 108 কিলোমিটার। তো এইবার যেটা কথা হচ্ছে, যেটা আমি অবজার্ভ করলাম, রাস্তা যখন খুব কর্নারিং রয়েছে না, সেই রাস্তায় কিন্তু ওই স্পিড চেকার নিয়ে কোনো পুলিশ নেই। যখন ওই কর্নারিংগুলো ক্রস করার পরে একটুখানি লম্বা স্ট্রেচ পাবে, যেখানে তুমি ভাববে এই তো অনেকক্ষণ পরে একটু ফাঁকা স্ট্রেচ পেয়ে একটু স্পিড আপ করি, ব্যাস একদম রাস্তার মিডিল পয়েন্টে হঠাৎ করে দেখবে কোথা থেকে দাঁড় করে দিল এসে। সুতরাং তুমি এটার মাথায় ধরে রাখো যে বকখালি আসতে গেলে কর্নারিং রাস্তাগুলোতে তো এমনি তুমি স্পিড আপ করতে পারবে না, লোকালিটি খুব কনজেস্টেড বলে। আর এই যে লম্বা যে স্টেজগুলোতে, এই স্টেজগুলোতেও তুমি স্পিড আপ করতে পারবে না, এই স্পিড চেকার নিয়ে বসে আছে পুলিশ। সুতরাং এই পুরো রাস্তাটাই হচ্ছে এরকম বোরিং রাস্তা। একটা 250 সিসির বাইক নিয়ে 4 নম্বর গিয়ারে দিয়ে আমি 50-55-র মধ্যে গাড়ি চালাচ্ছি, তাও আবার এক হাত ট্যাঙ্ক ব্যাগের ওপরে এরমভাবে রেখে। মানা যায় এটা? ভাবো। কিন্তু লোকাল লোকেদের দেখো, সামনের বাইকটা মাথায় হেলমেট নেই, কি জোর যাচ্ছে, কিন্তু পুলিশ কিন্তু ওদেরকে ধরলো না। বা ইনকেস যদি কোনো কেস হয়ও পুলিশের, আশা করি ছাড়ানোর জন্য উকিল যদি দরকার পড়ে না, উকিলের অভাব হবে না। কেন বলো তো? কারণ আমরা এখন যে জায়গাটাতে যাচ্ছি না, এখানে উকিলের ছড়াছড়ি, সেই জন্যেই এই জায়গাটার নাম হচ্ছে উকিলের হাট। আর এখান থেকে বকখালি ওই 35 কিলোমিটার মতন, আর নামখানা দেখালো 8 কিলোমিটার। তো চলো, এরকমই সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলেই ক্যামেরাটা অন করে দেবো তোমাদের জন্যে। সো টাইম হচ্ছে এখন 8:46, বাড়ি থেকে চলে এসেছি আমরা 117 কিলোমিটার। কোথায়? নামখানায়। এই আমরা উঠে গেলাম নামখানা ব্রিজে। নিচে নদীটাই হচ্ছে হাতানিয়া দোয়ানিয়া নদী, এদিক থেকে গিয়েই সমুদ্রে বেরিয়ে যাচ্ছে। আর এই যে নিচে জেটিঘাট, আগে এই গঙ্গা পার করতে হতো জেটি করে, 2 টাকা করে ভাড়া ছিল। জানি না তোমরা দেখতে পাবে কিনা, দেখো আমি যদি জুম করি, কত ট্রলার দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, বাপ রে বাপ। এই ট্রলারগুলোই আমাদের ওইদিকে সব এই শ্রীপুর ডক থেকে আসে। তো মোটামুটি আমরা চলেই এসেছি, আর এখান থেকে বকখালি আর হয়তো 25 কিলোমিটার। তো আর কোথাও দাঁড়াবো না, এবার সোজা বকখালি। তো ওখানে গিয়ে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, তারপরে তো রাস্তা যেতে যেতে কথা তো হবেই। তো মোটামুটি রাস্তার কন্ডিশন ভালো, কিন্তু ওই পুলিশ চেকিংয়ের একটুখানি ভয়, সেটা তোমরা সাবধানে এসো। কারণ সত্যি কথা বলতে ফিলিংসটা একদমই ভালো না, মানে সে বিরিয়ানি দিয়ে নাক খেতে দেওয়ার মতন অবস্থা আর কি। তো চলো সামনে গিয়ে দেখা হচ্ছে আবার। তো এই নামখানা ব্রিজটা ক্রস করার পরে এই দোকানটা মা বিষ্ণুপ্রিয়া রেস্টুরেন্ট, রোড সাইড দোকান। এই দোকানে আমরা খেলাম 3টে করে কচুরি, আর তার সাথে আলুর দম, ফুলকো ফুলকো কচুরি, পুরো ফুলকো ফুলকো কচুরি, খুবই ভালো টেস্টি ছিল। 6 টাকা করে পিস নিল, দুজনে টিফিন করে নিলাম মাত্র 50 টাকায়। তো এবার সোজা বকখালি, আর কোথাও দাঁড়াচ্ছি না। আর কাকার কাছে কথা বলে জানতে পারলাম, আর এই ভেতর মানে এরপর থেকে রাস্তা বকখালি অবধি আর কোনো চেকিং নেই। তো এইখানে আশা করি আমরা স্পিডটা একটু মেনটেন করতে পারবো। তো চলো, এখন টাইম হচ্ছে 9:23। তো ফাইনালি আমরা বকখালি ঢুকতে চলেছি। কারণ দেখো হঠাৎ করে কেরম ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে গেল। দেখো পাশে এতক্ষণ রাস্তার পাশে ছিল কলা গাছ, এখন হয়ে গেল ইউক্যালিপটাস গাছ। আর জানি না, এই যে সামনে যে টাওয়ারগুলো দেখা যাচ্ছে না, এই টাওয়ারগুলোর পেছনেই একটা উইন্ডমিল দেখা যাচ্ছে। আর উইন্ডমিল দেখা যাওয়া মানে আমরা বকখালিতে ঢুকে গেছি। আর এখান থেকে বকখালি 3 কিলোমিটার। ওই দেখো উইন্ডমিল দেখা যাচ্ছে, এই দেখো সব উইন্ডমিল ভর্তি এখানে। কিন্তু এগুলো চালায় না কেন? এগুলো তো চালাতে পারে, চালালে তো কারেন্ট তো উৎপন্ন হয় এর মধ্যে থেকে। এই দেখো সব সারি সারি করে উইন্ডমিল রয়েছে, দেখো আরও ক্লোজ থেকে দেখাচ্ছি, দেখো সব উইন্ডমিল অনেক ভেঙেও গেছে। এই তো বকখালি বাস স্ট্যান্ড থেকে ছাড়ছে নামখানা অবধি, দেখো উইন্ডমিল।
তো এইবার এই রাস্তাটা থেকে হোটেল দুদিকে চালু। একে ছিল রবিবার, তার উপর পরের দিন আবার পয়লা মে ছুটি হবার দরুন হোটেল দর ছিল বেশ আকাশ ছোঁয়া। আমাদের অত বাজেট নেই, তাই অনেক খোঁজাখুঁজি করে বিচের খুব কাছেই এই হোটেল সাগরিকাতেই নিয়ে নিলাম আমাদের আজকের রুম। তার সাথে ছিল বাইক রাখার এবং ফোর হুইলার রাখার ফ্রি পার্কিংয়েরও ব্যবস্থা। তোমরা যদি এই হোটেলে আসো ফোর হুইলার নিয়ে, তোমাদের কোনো অসুবিধাই হবে না। তো তোমাদেরকে আমাদের রুম ট্যুরটা দিয়ে দিই। এরকম রুম, এটা হচ্ছে আমাদের রুম। একটা বড় ডবল বেড রয়েছে, এখানে একটা জানলা রয়েছে, এখানে দুখানা চেয়ার রয়েছে, একটা টেবিল রয়েছে, একটা এখানে দেয়াল আলমারি রয়েছে, এখানে একটা টিভি দিয়েছে, আর এটা হচ্ছে বাথরুম। বাথরুমটা বেশ ভালোই, জল রয়েছে ভালোই, পরিষ্কার পরিচ্ছন্ন, ঠিক আছে, গিজার নেই। তো এটা হচ্ছে নন এসি রুম। তো আমাদের যেহেতু এসিতে থাকা সেরকম একটা অভ্যাস নেই, সেই জন্য আমরা এসি রুমটা সেরকমভাবে প্রেফার করি না। খুব যদি গরম পড়তো তাহলে একটা ব্যবস্থা করা যেত। তো এই রুমটা আজকের দিনের ভাড়া হচ্ছে 750 টাকা, ঠিক আছে। কারণ যেহেতু আজকে রবিবার, কালকে পয়লা মে, সেই জন্য একটা ছুটির আমেজ বলে এখানে কিন্তু সিজন হয়ে গেছে। তো সেই জন্য আজকের জন্য এই রুমটার ভাড়া হচ্ছে 750 টাকা। এবং যদি কেউ কালকের জন্য বুক করতে চায় তাহলে কিন্তু এই রুমটারই ভাড়া হয়ে যাবে 1000 টাকা। আবার অফ সিজনে এই রুমটারই ভাড়া হয়ে যায় কখনো কখনো 350 টাকা, 400 টাকা। তো সিজনটা ডিপেন্ড করে। তো তোমরা এসে মোটামুটি একটু বার্গেনিং করে নেবে। আমি যেমন বার্গেনিং করলাম, কিন্তু আমাদের আজকের দিনের জন্য কোনো লাভ হলো না, কিছুই ডিসকাউন্ট পেলাম না। তবে রুমটা ভালো, ছিমছাম, এবং 3 তলার উপরে এখানে একটা জানলা রয়েছে, ঠিক আছে। তো এই হচ্ছে রুম ট্যুর। আর আশা করি এই ভিডিওটা দেখার পরে তোমাদের বকখালি রাস্তা সম্পর্কে কোনো হেজিটেশন থাকবে না। কোন রাস্তা কতটা গর্ত রয়েছে, কোথায় কী চেকিং রয়েছে, সব কিছু আমি তোমাদেরকে ভালোভাবেই দেখিয়েছি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো। আর যদি ভিডিওটা তার থেকেও বেশি ভালো লাগে তাহলে তোমার ফ্যামিলি মেম্বার, বন্ধুবান্ধব সবার মধ্যে ভিডিওটাকে শেয়ার করো। তো আজকের ভিডিওটা এইখানেই। এর পরের ভিডিওটা তোমরা যেটা দেখবে সেটাতে তোমরা হেন্ডি আইল্যান্ড, ফ্রেজারগঞ্জ, বকখালি বিচ সব কিছু এক্সপ্লোর করবো পরের ভিডিওতে। তো সেটা দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করো, আর সাথে থাকো, দেখতে থাকো লং রাইডার MK। তো আজকে ভিডিওটা এখানেই বন্ধ করছি।